হ্যালো ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ জ্ঞানে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকে আপনাদের সামনে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা একদম প্রায় কমন সমস্যা বলা যেতে পারে, এই কারণে অনেকেই এই সমস্যার মধ্যে ভুগে থাকেন। তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে দেখবেন মাংস খাওয়ার সমস্যা, অর্থাৎ মাংস খেলেই কিন্তু দেখবেন তার চুলকানি হতে থাকে এবং ঢেকুর দিতে থাকে। এই ধরনের সমস্যা যদি কারো পেয়ে থাকেন যে মাংস খেলেই তার অত্যাধিক ঢেকুর হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার চুলকানি হতে থাকছে, তো তার জন্য আপনি কি করবেন? এটা কিন্তু আপনার অ্যালার্জি ট্যাবলেট বা অন্য কিছু বিশেষ খাওয়ার প্রয়োজন নেই। আমি যে ওষুধটির কথা বলবো এটা যদি মাঝে মধ্যে খেয়ে নেন তাহলে কিন্তু এটা পুরোপুরি নির্মূল হয়ে যাবে। আমরা জানি বিভিন্ন ফুডের উপরে এক এক ধরনের অ্যালার্জি থাকে এবং সেই মাত্রাটা অ্যালার্জি প্রোফাইল টেস্ট করলে সেখানে পাওয়া যায়। কিন্তু আমাদের এই ছোটোখাটো সমস্যার জন্য বারবার এই অ্যালার্জি প্রোফাইল টেস্ট করা সম্ভব হয় না। বা আমরা জানি গ্রামাঞ্চলে যারা বাস করি বা সাধারণ মানুষ অর্থনৈতিক কারণে সমস্ত কিছু টেস্ট বা রিপোর্ট, প্যাথোলজিক্যাল রিপোর্ট এগুলো করা সম্ভব হয়ে ওঠে না, বা ছোটোখাটো কারণেও সেগুলো আমাদের করা হয়ে ওঠে না। তো এই ধরনের যদি অ্যালার্জেটিক ব্যাপার দেখে থাকেন যে আপনার মাংস খাওয়ার সঙ্গে সঙ্গে অত্যাধিক ঢেকুর দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার চুলকানিও হচ্ছে শরীরের মধ্যে, তো এই মাংস খেলেই যদি আপনার এই চুলকানি এবং অত্যাধিক ঢেকুর হতে থাকে, সেই ক্ষেত্রে আপনারা ঘরোয়া কিছু গ্যাসের হোমিওপ্যাথি ওষুধ হয়তো অনেক সময় খেয়ে থাকেন কিন্তু কোনো কাজ হয় না। তো তাদের ক্ষেত্রে বলবো এই ধরনের সিমটম যদি স্পেসিফিক দেখতে পান যে মাংস খেলেই চুলকানির সঙ্গে সঙ্গে ঢেকুর আছে, তাহলে কিন্তু আপনি রুটা 200 খেতে পারেন। রুটা 200 আপনি অন্তত রোজ একবার করে অন্তত 4-5 দিন খেয়ে নিন। রুটা 200 রোজ একবার করে 4-5 দিন খেয়ে নিন, দেখবেন আপনার এই সমস্যাটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। এবং পরবর্তীকালে যদি মনে হয় আবার হচ্ছে তখন কিন্তু তাহলে একটানা আপনি 2 দিন ছাড়া একবার করে রুটা 5 থেকে 6টা ডোজ খেয়ে নেবেন, দেখবেন আপনার এই সমস্যাটা অনেকটাই কমে যাবে। এছাড়াও যদি আপনার এই ধরনের কোনো গ্যাস অম্বল বা অন্য কোনো সমস্যা থাকে, সেই নিয়ে আমরা অন্যান্য ভিডিওতে বলেছি কিছু মাদার কম্বিনেশনের কথা। সেই মাদার কম্বিনেশনগুলো আপনারা ব্যবহার করলে কিন্তু অনেক উপকার পাবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে, অন্যান্য প্যাথিতে দেখা যায় আমরা গ্যাস অম্বলের যে ওষুধগুলো খেয়ে থাকি সেটা যতদিন খাই ততদিন কিন্তু ভালো থাকেন, তারপরে কিন্তু আবার যেমন করে তেমন হয়ে যায়। কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলো ব্যবহার করলে দেখবেন যে আপনার শরীরে উপকারটা হয়ে গেছে, অর্থাৎ আপনার যে হজম শক্তিটা বৃদ্ধি হলো, খাবারটা হজম হচ্ছে ওষুধটা যতদিন খাচ্ছেন, তারপরে ওষুধ বন্ধ করে দিলেও কিন্তু আপনার হজম শক্তিটা ঠিক রয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিকে বেশি প্রেফার করি এবং যারা হোমিওপ্যাথি ব্যবহার করেন তারা জানেন কীরকম উপকার পেয়ে থাকেন। তো আপনারা যদি এই ঔষধটি ব্যবহার করেন এইভাবেই ব্যবহার করবেন। এবং আমাদের যে ভিডিওগুলো আপনারা জানেন খুব ছোটো ছোটো করে সংক্ষেপে আমরা বানিয়ে থাকি, যাতে করে আপনাদের সকলের দেখতে এবং বুঝতে সুবিধে হয়। বিশেষ কোনো ভাস্ট লেকচার বা অন্য কিছু আমরা দিই না, কারণ সাধারণ মানুষ, আমজনতা যারা বাড়িতে ব্যবহার করেন বা অনেক সময় নিজেরা প্র্যাকটিস করেন, তাদের সুবিধার্থে আমরা ছোটো ছোটো করে থাকি। আপনারা আমাদের যে চ্যানেলে ভিডিওগুলো টোটাল রয়েছে সেগুলোর মধ্যে খুঁজে খুঁজে আপনারা প্রয়োজনীয় মতো আপনাদের ভিডিওগুলো দেখতে পারেন। এবং যদি কোনো মনে হয় আপনার সাবজেক্টটা ওখানে খুঁজে পাচ্ছেন ওই ভিডিওগুলোর মধ্যে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা সেই বিষয়টার উপরে স্পেসিফিক আলোচনা করব। এবং যদি মনে হয় সত্যি চ্যানেলটা আপনার ভবিষ্যতে উপকারে লাগতে পারে বা আপনার যদি সাবস্ক্রাইব করা থাকে আপনি দেখতে পারেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের যে ঔষধগুলোর কথা বলা থাকে সেগুলো দেখবেন আমরা একদম ডিসক্রাইব টাইপে একদম যাই না, আমরা খুব সংক্ষেপে বলে দিই। এবং একটা রিলেটেড যদি অন্য কোনো জিনিস জানতে চান, সেটা আগের বা পরের কয়েকটা পর্বকে যদি একটু খুঁজে নেন, তাহলে কিন্তু অবশ্যই সেই রিলেটেড ভিডিওগুলো পেয়ে যাবেন। এছাড়া যদি আপনাদের মনে হয় কোনো চিকিৎসা পরামর্শ নিতে চান বিনামূল্যে, তাহলে সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে যে কোনো দিন ফোন করতে পারেন। আমাদের বিশেষজ্ঞ ডাক্তারবাবুর যে টিম আছেন তারা আপনাকে হেল্প করতে পারেন। আপনারা সেই মোতাবেক তাদের সঙ্গে কোনো পরামর্শ নিতে পারেন একদম বিনামূল্যে। সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে যে কোনো দিন ফোন করতে পারেন। এছাড়া যদি আপনারা মনে করেন কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট পাঠাবেন বা করবেন, সেখানে আমাদের যে ওয়েবসাইটটা আছে www.mykngroup.com, ওখানে গিয়ে আপনার ফ্রি হোমিওপ্যাথি কনসালটেন্সি সার্ভিসেস অপশান আছে, ওইখানে আপনাদের প্যাথোলজিক্যাল রিপোর্ট বা অন্যান্য কিছু রিপোর্ট দেখানোর থাকলে সেগুলো আপলোড করে দিতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।